তো ওই যে আমাদের এত অঞ্চলে বিরাট বড় ধরনের সমস্যা হচ্ছে ফ্লাডের সমস্যা। এই ফ্লাডের সময় আমরা অনেক কষ্ট করি। ফ্লাডের দ্বারা আমাদের ঘর বাড়ি ডুবে যায় এবং আমাদের ঘর বাড়ি নষ্ট হয়, সেটা আমাদের সমাজের একটা সমস্যা। এবং ফ্লাডের সময় আমাদের আর কি অসুবিধা হয়, আমরা ধান ক্ষেত নষ্ট হয়, আমাদের ফসল নষ্ট হয়, বিভিন্ন ধরনের ফসল সবজি নষ্ট হয়, সেটা আমাদের একটা সমস্যা। তো একটা সামাজিক সমস্যা। তো আমরা এই সমস্যাকে সমাধান করতে হলে আমাদের কী করতে হবে? আমাদের এই সমস্যাকে সমাধান করতে হলে নদীতে যে বাঁধ থাকে, বাঁধ তৈরি করা থাকে, সেই বাঁধকে কোনো অবস্থায় আমরা নষ্ট করতে দেবো না। অথবা এই ফ্লাডের এই গুলার সমস্যা আমাদের ঘর বাড়ি ডুবে দেবে এবং আমাদের ফসল নষ্ট করবে। আমরা সর্বদা দৃষ্টি রাখবো যাতে নদীর যে বাঁধ সেগুলো নষ্ট করছে না। তারপর আমরা সরকারের কাছেও জানাবো শক্তভাবে মজবুতভাবে বাঁধ তৈরি করার জন্য। আর আরেকটা কারণ আছে, অত্যধিক বৃষ্টির জন্য আমরা এতদিন চলে গাছপালা যদি কম থাকে তাহলে সেখানে অত্যধিক বৃষ্টি আমাদের গ্লোবাল ওয়ার্মিং হয়ে যায় এবং ইকোলজিক্যাল ইমব্যালেন্স হয়ে যায় এবং বৃষ্টির মাত্রা বেশি হয়, গরমের মাত্রা বেশি হয়। এটার জন্য অত্যধিক বৃষ্টি হয় এবং আমরা এই ফ্লাডের সমস্যা দেখি। আমরা গাছ লাগাতে হবে, হ্যাঁ রীতিমতো গাছ লাগাতে হবে। আমাদের আবহাওয়াকে ঠিকমতো রাখতে হলে গাছ লাগাতে হতে বলে দেবো আমরা এই সমস্যায় দিব। তো আমরা এই ফ্লাড সমস্যা থেকে উদ্ধার পেতে হলে নদীর বাঁধকে মজবুত করে তৈরি করতে হবে এবং বাঁধ যাতে নষ্ট না হয় সেদিকে দৃষ্টি রাখতে হবে এবং গাছ লাগাতে হবে। এইভাবে করে আমরা আমাদের ফ্লাড সমস্যা থেকে রক্ষা পেতে পারি।